আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এবছরে প্রথম স্নো পড়েছে আজকে, সো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। স্নো পড়া স্টার্ট হয়েছে ৬টা থেকে, আর এই ক্লিপটা ছিল ৭:৩০টার দিকে। একটা ইমার্জেন্সি কাজে তারিখকে বের হতে হবে। স্নোর দিনে ঘরে বসে গরম কফি খেতে তো মজাই লাগে, কিন্তু কাজ করতে বের হতে যে কী কষ্ট সেটা যারা বের হয় তারাই জানে। এই গাড়িটা আমাদের বাইরে ছিল, সো ৭:৩০টার দিকের অবস্থা এরকম। পরবর্তীতে অবশ্য এটা খুবই ভয়াবহ ধারণ করেছিল আর কি। এটা হচ্ছে আমার বাসার সামনের দিকে, আমার উইন্ডো থেকে দেখা যায় এই ভিউটা। 10:30টার দিকে এই অবস্থা। এখন বাজে 1:15, নন স্টপ হচ্ছে স্নোফল। ইয়ানা খুব বায়না করছিল ও নিচে নামবে, স্নোম্যান বানাবে। সো নিচে নামার পারমিশন দেইনি, কিন্তু ব্যাকইয়ার্ডের ডেকের উপরে আমি বলেছি যতটুকু খেলতে পারে আর কি। বেশিক্ষণ থেকো না ইয়ানা, তাড়াতাড়ি চলে এসো। ওকে, স্নো পড়লে প্রথম দিন দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু ক্লিনিংয়ের পার্টটা বেশ হার্ড। তারপরে তো খুবই খারাপ অবস্থা, যতক্ষণ না ভালোভাবে রোদ উঠবে, এই আইসগুলো মেল্ট হবে, ততক্ষণ দেখতে খুবই বাজে লাগে। আর স্নো পড়ার পরপরই যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভয়াবহ অবস্থা। তখন এই স্নোগুলো হয়ে যায় আইস, আর ওর উপর দিয়ে হাঁটতে গেলে খুব সাবধানে হাঁটতে হয়, কারণ যে কোনো মুহূর্তে পা স্লিপ করতে পারে। মেল বক্সের অবস্থা দেখাই আপনাদের। আউচ! এখন বাজে 1:30, এখনও কিন্তু স্নো পড়ছে। কি হয়ে গেছে? চলো ইয়ানা, ভিতরে চলো। আর না ইয়ানা, স্নোম্যান এখন বানাতে পারবো না। তুমি ওইখানে স্নোম্যান বানালে ওই বাতাসেতে উড়ে যাবে। বাবা আসলে, স্নো পড়া বন্ধ হলে তখন নিচে নেমে যদি পারো। দেখতে তো সুন্দর লাগে। না না, ইয়ানা, আমার কাজে তাকাও, আমার গ্রাজের ওয়ালে তাকাও। ইয়ানার প্লে হাউস তো সব বরফে ঢেকে গেছে। ইয়ানা, ওই যে দেখা যাচ্ছে আমাদের ফায়ার পিট স্নোতে ঢেকে গিয়েছে। 3:30টার দিকে সূর্য উঠেছিল,
সো সানলাইট যখন স্নোর উপরে পড়ে তখন দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এদিকে আমাদের নেইবারহুডের বাচ্চারা সব বের হয়ে পড়েছে। ও হলো স্নো অ্যাঞ্জেল বানানোর চেষ্টা করছে আর ওর মা হলো ওর পিকচার তুলে দিচ্ছে। এখানে বাচ্চাদের সাথে বড়রাও ক্রেজি হয়ে যায় স্নো পড়লে। নেইবারহুড পুরো সাদা হয়ে গিয়েছে, সব বাচ্চারা বের হয়ে পড়েছে খেলার জন্যে। ইয়ানাও গিয়েছে ওদের সাথে। ওই যে ইয়ানা, আমাদের নেইবারহুডের মেয়ে বাচ্চাদের থেকে ইয়ানা আবার একটু বড়। সো ওদের সাথে খেলতে গেলে ও নর্মালি ওদের খেলা ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর আমাদের নেইবারহুডের বাচ্চারা এত ভালো, ওরা খেলতে বের হলে ইয়ানাকে ডাকতে আসে। সব সময় যেতে পারে না, বাট ও ফ্রি থাকলে যায়। এটা ছিল প্রথম স্নোফল আমাদের নতুন বাড়িতে এবং নতুন বছরে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্যে। আর আমার এতক্ষণ দেখানো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ গিভ ইট এ থামস আপ। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।